আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ফ্রিজের রিভিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটি ওয়ালটন ব্র্যান্ডের কম দামি ফ্রিজের রিভিউ করে দেখাবো। এর সম্পূর্ণ ডিজাইনটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এর দাম বলবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে ফ্রিজের উপরিভাগ দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, আপনারা দেখুন, এর ডিজাইনটা দেখুন। এবং এই যে প্রাইজের যে ট্যাগটা আছে, ইনফরমেশন ট্যাগ, সরি প্রাইস ট্যাগ না, ইনফরমেশন ট্যাগ, এটি আপনারা দরকার হলে একটু পোস্ট করে দেখে নেবেন। এ হচ্ছে নর্মাল সাইডের যে দরজার নিচের সাইডটা, এবং এটি হচ্ছে উপরের সাইড। এই ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টি 12 বছরের, এটি ওয়ারেন্টি না, 12 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে আমি উপরের দরজাটি খুললাম, দেখতে পাচ্ছেন আপনারা। এ হচ্ছে ডিপ সাইড, এটি হচ্ছে ডিপ সাইড, একটি দুটি তিনটি তাক আপনারা পেয়ে যাবেন। আর এটি হচ্ছে আইস মেকার, আইস মেকারের সাথে একটি প্লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডিম রাখার একটি প্লেট। এই প্লেটে আপনারা 10টি ডিম রাখতে পারবেন। দর্শক, এই ফ্রিজটার যে দাম কোম্পানি থেকে এই ফ্রিজটির দাম ধরা হয়েছে 43,000 টাকা। 12,000 টাকা, সরি 12% ডিসকাউন্ট দেওয়ার পরে আপনারা এই ফ্রিজটি নিতে পারবেন মাত্র 38,000 টাকা দিয়ে। এটি যে কোনো ওয়ালটনের শোরুম থেকে নিতে পারবেন। দর্শক, এই যে নিচে যে ভেজিটেবলের যে ড্রয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমার কাছে মনে হচ্ছে যে একদমই নর্মাল প্লাস্টিকের তৈরি। এটা আমার কাছে ভালো লাগলো না, একদমই নর্মাল প্লাস্টিক আপনারা দেখতে পাচ্ছেন। তাও যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। আমার যেটা অভিমত সেটা আমি আপনাদেরকে বললাম। এই হচ্ছে নিচের সাইডে যে দরজা, সেই দরজার সাথে যে তাক, সাথে একটি ইনফরমেশন ট্যাগ আছে, আপনারা এটি দেখে নেবেন পোস্ট করে। এই যে দরজার সাথে যে তাকগুলো বেশ সুন্দর, এটা আবার আমার কাছে ভালো লাগছে। দেখতে পারেন আপনারা, একটু গভীরতা আছে, ভালো বেশ গভীরতা আছে। কিন্তু নিচে যে ড্রয়ারটা আমি ধরে দেখলাম একবারে নর্মাল, একদম নর্মাল যে প্লাস্টিক, সেই প্লাস্টিক দিয়ে তৈরি। যাই হোক, এই হচ্ছে টোটাল রিভিউ। আমি যতটুকু পারছি ইনফরমেশন দিচ্ছি আপনাদের মাঝে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।